नमस्कार आमार न्यूज़े आमार ऑनलाइन स्कूले अपनादेर सकल के स्वागत जानाई। आमी विश्वजीत भगत कादिहाट बेलबाड़ी उच्च विद्यालय गणित विषय शिक्षक। बर्तमाने कोरोना भाइरासेर कारणे जार नाम COVID-19 विश्वजुड़े अतिमारी जे सिचुएशन तैरी हुए छे तार फले आम्रा सबाई बाड़ीते ही थाकछी, बाड़ी थेके बेरोते पारछी ना। आमी आशा करब सबाई सुस्थ आछो, भालो आछो छात्र छात्रीरा। स्कूल छुटी ताई कि करे आमादेर पढ़ाशुना चालिये जेते हबे सेटार जन्य आमार न्यूज चैनल थेके अनलाइन क्लासेर व्यवस्था करा हयेछे। एई सुंदर व्यवस्था करबार जन्य आमार न्यूज चैनल के धन्यवाद। तुम्हादेर एर आगे स्कूले किछुटा तो पढ़ाशुना हयेछे, आमी प्रथम थेके तुम्हादेर शुरू करछि ना, किछुटा बाद दिएई शुरू करब। तो आमी आजके दशम श्रेणीर नवम अध्याय द्विघातकरणी पढ़ाब। तार आगे तुम्हादेर बोली तुम्हरा बई खाता कलम निये प्रस्तुत थाको। आमी शुरू करब आज के तुम्हादेर द्विघातकरणी, ठीक आछे? शुरू करछि। आजकेर विषय द्विघातकरणी। ठीक आछे, द्विघातकरणी पढ़वार आगे आमादेर बुझते हबे करणी कि। करणी बोलते कि बोझाय। एखन एई करणी बुझते गेले आमादेर किछु पूर्व ज्ञान लागबे। पूर्व ज्ञान आमरा एर आगे अर्थात नवम श्रेणीते वास्तव संख्या अध्यायटी पढ़ेछि, सेखाने छिलो पूर्ण संख्या बोलते कि बोझाय, पूर्ण वर्ग संख्या बोलते कि बोझाय, मूलद संख्या बोलते कि बोझाय, अमूलद संख्या बोलते कि बोझाय। एगुलो आमरा ओखाने जेनेछि, एई ज्ञानगुलो आमादेर एखाने लागबे। ताछाड़ाओ सूचकेर नियमावली जे अध्यायटा छिलो नवम श्रेणीते तारो सामान्य ज्ञान एखाने प्रयोजन आछे। जाई होक आमी तोमादेर बोलछि करणी कि। सूचकेर नियमावलीते आमरा देखेछिलाम एन रूट एक्स टू द पावर एम एटाके किभाबे लेखा हय। सेखाने छिलो एक्स टू द पावर एम बाई एन, निश्चय तोमादेर मने पड़छे छिलो एटा। एखन समान समान लेखा जाबे एक्स टू द पावर वन बाई एन। कखन लेखा जाबे? जदि एम समान वन हय ताहले कि दाड़ाच्छे एक्स टू द पावर वन बाई एम। सेटाके लिखा जाए सूचकेर नियमेई एन रूट एक्स। एटा कि जिनिस? एक्सेर एन तम मूल। एखन एटा करणी हबे कखन? जदि एई मानटा अमूलद हय, अमूलद संख्या हय। अमूलदटा कि सेटा आमरा नवम श्रेणीते पढ़ेछि, तबु आमी आरेकबार बोले देई अमूलद संख्या कादेरके बला हय। जे समस्त संख्याके p by q आकारे प्रकाश करा जाए ना, p by q आकारे प्रकाश करा जाए ना, जेखने p एवं q एरा होच्छे पूर्ण संख्या, q शून्य हवा जावे ना, अर्थात q not is equal to zero, यही आकारे जे समस्त संख्या के प्रकाश करा जावे ना तादेर के बला हय अमूलद संख्या। তাহলে কি জানলাম? এন রুট এক্স এই মানটা যদি অমূলদ হয় তখন আমরা এই সংখ্যাটাকে বলবো করণী।
বোঝা গেছে। এবার উদাহরণ নিয়ে দেখি আমরা, যেমন রুট টু, রুট টু এর মান যদি বের করা হয় তাহলে দেখা যাবে এর মান হচ্ছে অমূলদ সংখ্যা আসবে, তাই রুট টুকে বলা হয় করণী। পাশাপাশি আমি আর একটা মান নিচ্ছি রুট ফোর, এটার মান কত আমরা সবাই জানি টু, এটা হচ্ছে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা মানে কি, যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাদের বলা হয় মূলদ সংখ্যা। তাহলে দেখতে পাচ্ছি রুট টু এর রুট ফোর এর মান টু, তাই এটা যেহেতু মূলদ সংখ্যা পাচ্ছি তাই এটাকে আমরা করণী বলবো না। আর রুট টু এর মান অমূলদ সংখ্যা পাচ্ছি তাই রুট টুকে আমরা বলবো করণী। এছাড়া আরও কতগুলো উদাহরণ নিচ্ছি আমি, দেখো কিউব রুট এটাকে বলছে পাঁচের তৃতীয় মূল, পাঁচের তৃতীয় মূল এই মানটাও যদি বের করা যায় দেখা যাবে এটাও হবে অমূলদ, অমূলদ সংখ্যা। তাই কিউব রুট ফাইভ এটাকে উচ্চারণ করা হবে কিউব রুট ফাইভ বা থ্রি রুট পাঁচ, যেহেতু অমূলদ সংখ্যা তাই এটাকেও বলবো আমরা করণী। এবার এই করণী আর এই করণী এই দুটোর মধ্যে তফাৎ আছে, কী তফাৎ আছে, এই করণীটার অর্ডার যদি বলা হয় এই করণীর অর্ডার টু, আর কিউব রুট ফাইভ এই করণীর অর্ডার তিন। আমরা এখানে পড়ছি দ্বিঘাত করণী, তাই এই করণী নিয়ে আমাদের দশম শ্রেণীতে নেই, আমাদের দশম শ্রেণীতে শুধুমাত্র দ্বিঘাত করণী নিয়ে আলোচনা হবে। তাহলে দ্বিঘাত করণী নিয়ে আমরা পড়াশোনা করব, অর্থাৎ এখানে আমরা পড়াশোনা করব এই সমস্ত করণীগুলো নিয়ে। এখানে টু রুট এক্স, কিন্তু আমরা টুকে লিখব না, শুধু এটাকে লিখব রুট এক্স, এটা নিয়ম টু লিখতে হয় না, শুধু লিখব রুট এক্স। এই করণীগুলোকে বলা হয় দ্বিঘাত করণী। এবার একটু আমরা উদাহরণ নিয়ে দেখি, একটা উদাহরণ নিয়ে দেখা যাক দ্বিঘাত করণী কী রকম হয়। যেমন রুট এইট সমান সমান রুট ওভার টু ইন্টু টু ইন্টু টু সমান সমান, আমরা জানি রুটের ভেতরে দুটো সংখ্যা একই থাকলে সেটা বাইরে একটা হয়ে যাবে, তা টু রুট টু। যেহেতু রুট টু আছে, একটু আগে বললাম রুট টু অমূলদ সংখ্যা করণী, সেজন্য রুট এইটও হচ্ছে করণী এবং এটা অর্ডার হলো দুই, তাই এটা হলো দ্বিঘাত করণী। তাছাড়া আরও অনেক রকমের দ্বিঘাত করণী হয়। এবার আমরা জানবো দ্বিঘাত করণীর ফর্ম কেমন, মানে দ্বিঘাত করণীগুলো কীরকম দেখতে। এ প্লাস মাইনাস রুট বি, এই হলো দ্বিঘাত করণীর একটা স্ট্যান্ডার্ড আকার, এ প্লাস মাইনাস রুট বি। এটাকে কি বলা হচ্ছে, একে বলা হচ্ছে মূলদ সংখ্যা, এ হলো মূলদ সংখ্যা। আর বিটাকে কি বলা হচ্ছে, বিকে বলা হচ্ছে মূলদ সংখ্যা, শূন্য নয়, শূন্য নয় এবং পূর্ণবর্গ নয়, পূর্ণবর্গ নয়। তাহলে কি দেখলাম, বি এর মান একটা মূলদ সংখ্যা যেটা পূর্ণবর্গ নয় এবং শূন্য নয়, তাহলে এটাকে সংক্ষেপে বলতে পারি ধনাত্মক মূলদ সংখ্যা যেটা পূর্ণবর্গ নয়। এই আকারের যে সমস্ত সংখ্যা আছে তারা হচ্ছে সবাই দ্বিঘাত করণী। উদাহরণস্বরূপ
टू प्लस रूट थ्री। टू होच्छे मूलद संख्या, रूट थ्री बा थ्री होच्छे मूलद संख्या किन्तु पूर्णवर्ग नय, ताई टू प्लस रूट थ्री होच्छे एकटा द्विघात करणी। पाशापाशी आमी एर आगे लिखेछिलाम रूट टू, रूट टू के द्विघात करणी बोलेछिलाम। किभाबे एसेछे रूट टू के आमी लिखते पारी शून्य जोग रूट टू। एखाने शून्य मूलद संख्या आर रूट टू एर टू होच्छे मूलद संख्या किन्तु पूर्णवर्ग नय, ताई এই আকারের যে সমস্ত সংখ্যাগুলো তারাও দ্বিঘাত করণি। টু প্লাস এখানে মাইনাস থাকতে পারে, টু প্লাস মাইনাস রুট থ্রি জাতীয় সংখ্যাগুলো সকলেই দ্বিঘাত করণি। ঠিক আছে, দ্বিঘাত করণি তাহলে আমরা বুঝলাম। এবার দ্বিঘাত করণি সকলেই বললাম আমি একটু আগে অমূলদ সংখ্যা, তাহলে এর উল্টোটা যদি বলা হয় অমূলদ সংখ্যাগুলো সকলেই কি দ্বিঘাত করণি হবে, সেটা দেখা যাক কি হয়। আমরা এখান থেকে কি জানলাম আবার বলি, এখান থেকে জানলাম যারা দ্বিঘাত করণীয় হবে প্রত্যেকেই হবে অমূলদ সংখ্যা। এবার আমার প্রশ্ন হলো যে প্রত্যেকটা অমূলদ সংখ্যাই কি দ্বিঘাত করণীয় হবে? এর উত্তরটা হলো না, হবে না। যেমন যেমন পাই, পাই একটা অমূলদ সংখ্যা কিন্তু এটা দ্বিঘাত করণীয় নয়। তাছাড়াও ই হলো একটা অমূলদ সংখ্যা কিন্তু দ্বিঘাত করণীয় নয়। কেন নয় সেটা আমরা যাই, কেন নয়। এবার আমি একটু আগে বললাম রুট টু দ্বিঘাত করণীয়। রুট টুটা কী করে এসছে? এক্স স্কোয়ার মাইনাস টু সমান সমান জিরো, এই সমীকরণটাকে যদি সমাধান করা হয় তাহলে কি পাবো? এক্স স্কোয়ার সমান সমান টু বা এক্স সমান সমান প্লাস মাইনাস রুট টু। এই যে পেলাম প্লাস রুট টু এবং মাইনাস রুট টু, এই সমীকরণটাকে সমাধান করে, এটা দ্বিঘাত সমীকরণকে সমাধান করে এই মূলদ সংখ্যা পেয়েছি। সেই কারণে এই মূলদ সংখ্যার অর্ডারটা দুই, তাই এই করণীটাকেও বলা হয় দ্বিঘাত করণী, এভাবেও বলা যেতে পারে। তাহলে কি পেলাম? দ্বিঘাত সমীকরণ সমাধান করে আমি একটা করণী পেলাম। এরকম কোন সমীকরণ সমাধান করে পাই এবং ই এর মান পাওয়া যায় না, তাই পাই এবং ই কে আমরা দ্বিঘাত করণী বলবো না। ক্লিয়ার? এখন আমরা দেখব দ্বিঘাত করণী কত রকমের হয়, দ্বিঘাত করণী কত রকমের হয়। তাহলে আমি একটু আগে দেখলাম দ্বিঘাত করণীর ফর্ম মানে আকার হবে এ প্লাস মাইনাস রুট বি টাইপের। এখন যদি যদি এ এর মান শূন্য হয়, যদি এ শূন্য হয় তবে এই দ্বিঘাত করণী হবে প্লাস মাইনাস রুট বি। এই টাইপের যে সমস্ত করণী বা দ্বিঘাত করণী তাদেরকে বলা হয় শুদ্ধ করণীয়। উদাহরণস্বরূপ রুট টু, রুট থ্রি, রুট সেভেন ইত্যাদি, এই করণীগুলো সকলেই হচ্ছে শুদ্ধ করণী। আর যদি এর মান নট ইজিকাল টু জিরো হয় তবে এই জাতীয় করণীকে বলা হবে মিশ্র করণী। কী রকম? টু প্লাস রুট থ্রি বা ফাইভ মাইনাস রুট টু, এই জাতীয় করণীগুলোকে বলা হবে মিশ্র করণী। ঠিক আছে, নেক্সট। তাহলে এখন পর্যন্ত আমরা দু টাইপের করণী দেখলাম, একটা হলো শুদ্ধ করণী আর হলো মিশ্র করণী। আচ্ছা, আরও দু ধরনের করণী আছে, সেটা হলো সদৃশ করণী। তার জন্য আমি কতগুলো উদাহরণ নেই, রুট টু, টু রুট টু, ফাইভ রুট টু, এই যে করণীগুলো লিখলাম
এই করণীগুলোকে বলা হবে সদৃশ করণী। কেন বলা হবে ভালো করে দেখলে বোঝা যাবে। রুট টু হচ্ছে এর সামনে এক আছে, এক মূলদ সংখ্যার গুণিতক। এখানে এই সংখ্যাটা রুট টু এর দুই গুণিতক, রুট টু এর ফাইভ গুণিতক। অর্থাৎ একই মূলদ সংখ্যার, সরি ভুল বললাম, একই অমূলদ সংখ্যার যদি গুণিতক আকারে থাকে তাহলে সেই সমস্ত করণীগুলোকে বলা হবে সদৃশ করণী। যেরকম উদাহরণ এটা। আচ্ছা, এর পদে আছে অসদৃশ করণী। অসদৃশ কোনটা? যদি একই করণীর গুণিতক না হয়, যেরকম রুট টু, থ্রি রুট ফাইভ, এখানে করণীয় অংশটা হচ্ছে রুট টু, এখানে করণীয় অংশটা হচ্ছে রুট ফাইভ, দুটো আলাদা করণী। তাই এই দুটো দ্বিঘাত করণীকে আমরা অসদৃশ দ্বিঘাত করণী বলবো। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম সদৃশ দ্বিঘাত করণী, অসদৃশ দ্বিঘাত করণী। নেক্সট, এবারে আমরা জানবো দ্বিঘাত করণী অপারেশন, অর্থাৎ দ্বিঘাত করণীতে কী কী প্রক্রিয়া করা যায়। তাহলে দ্বিঘাত করণীতে আমরা দ্বিঘাত করণী যোগ করতে পারি, বিয়োগ করতে পারি, গুণ করতে পারি, ভাগ করতে পারি, এই চারটা প্রক্রিয়া করতে পারি। আমরা একটা একটা করে জানবো। প্রথমে আমরা দেখব দ্বিঘাত করণীর যোগ, কীভাবে যোগ করা হয়। রুট টু যোগ টু রুট টু, এটাকে যদি যোগ করা হয় কীভাবে যোগ করব। যোগ করার আগে আমাকে খেয়াল করতে হবে করণীটা রুট টু, এখানেও করণী রুট টু একই আছে, এবং এটা হচ্ছে রুট টু এর এক গুণিতক, এটা রুট টু এর দুই গুণিতক। দুটোকে যদি যোগ করা যায় তাহলে লিখব টু রুট, সরি থ্রি রুট টু, থ্রি রুট টু। কী করে এলো? এখানে এক, এখানে দুই, এক আর দুই যোগ হয়ে থ্রি আর রুট টু, মানে এটা হচ্ছে এই রকমের এক্স যোগ টু এক্স সমান সমান থ্রি এক্স, এই টাইপের যোগ। আরও উদাহরণ নেই, ফাইভ রুট টু যোগ টু রুট টু, তাহলে কী হবে? পাঁচ আর দুই সাত রুট দুই, এভাবে যোগ করতে হবে। আর একটা উদাহরণ নেই, ফাইভ রুট টু যোগ টু রুট থ্রি, এটা কী হবে? এখানে দেখো করণীয় অংশটা, এখানে রুট টু আছে, এখানে আছে রুট থ্রি, দুটো আলাদা, তাই এই যোগটা সম্ভব নয়, এটাকে এভাবেই রেখে দিতে হবে। বোঝা গেল? এবারে বিয়োগ, কী করে বিয়োগ করতে হবে? বিয়োগটা যোগের মতোই, ফাইভ রুট টু বিয়োগ টু রুট টু, এটাকে যদি করতে হয় তাহলে কীভাবে করব? পাঁচ থেকে দুই বিয়োগ, পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, আর করণীয় রুট টু, থ্রি রুট টু। বোঝা গেল বিয়োগ। নেক্সট গুণ, এবারে আমরা শিখব কীভাবে করণীর গুণ করতে হয়। গুণটা একটু ভালো করে শিখতে হবে। যেমন রুট টু ইন্টু রুট টু গুণ করলে কত হবে, এটা আমরা ছোটোবেলায় শিখেছি, রুট টু ইন্টু রুট টু গুণ করলে টু। এবারে টু রুট টু ইন্টু থ্রি রুট টু গুণ করলে কত হবে? দুই, এটা রুট টু এর দুই গুণিতক, রুট টু এর তিন গুণিতক। এখানে মূলদ অংশগুলো আগে গুণ হবে, টু এর সাথে তিনের গুণ ছয়, আর রুট টু গুণ করলে টু সমান সমান ছ দুগুণে বারো। যদি এরকম আকারে হয় টু রুট টু ইন্টু থ্রি রুট থ্রি, তাহলে কী হবে? এখানেও মূলদ অংশগুলো আগে গুণ হবে, দুইয়ের সাথে তিন গুণ করলে ছয়, আর রুট টু আর রুট থ্রি এই গুণটা হবে রুটের ভেতরেই, টু ইন্টু থ্রি সমান সমান সিক্স রুট সিক্স। এটা হচ্ছে যদি ভিন্ন করণী থাকে তার ক্ষেত্রে এই নিয়ম। বোঝা গেল? নেক্সট টু রুট টু গুণন রুট থ্রি ইন্টু, এখানে ইন্টু রুট থ্রি ইন্টু রুট ফাইভ, এটাকে কীভাবে গুণ করব?
এটা গুণ করার ক্ষেত্রে আমাকে একটু দেখে নিতে হবে x যোগ y ইনটু a প্লাস b, এই গুণটা কি করে করতে হয়, x এর সাথে এর গুণ x, তারপর x এর সাথে b এর গুণ bx, এর সাথে y এর গুণ ay, তারপরে b এর সাথে y এর গুণ by, ঠিক একই রকম ভাবে এই গুণটা করতে হবে। প্রথমে 2 √2 এর সাথে √3 গুণ, একটু আগে আমরা দেখলাম এই গুণটা কিভাবে করতে হয়, এখানে 1 আছে, 1 এর সাথে 2 গুণ করলে 2, আর রুটের ভেতরে গুণ হবে 2 আর 3, অর্থাৎ একবারে যদি করি √6 যোগ 2 √2 ইনটু √5, তাহলে এখানে 1 আছে, এখানে 2, 2 1 কে 2, আর রুটের ভেতরে 2 গুণন 5 10, যোগ √3, আর √3 গুণ করলে আগে দেখলাম √2 √2 গুণ করলে যদি 2 হয় তাহলে √3 √3 গুণ করলে 3, যোগ √3 এর সাথে √5, এখানে রুটের বাইরে মূলদ অংশ 1, এখানেও 1, 1 আর 1 গুণ করলে 1, সেটা লিখতে হয় না, তাহলে √3 আর 5 এর গুণ 3 5 15, এইভাবে গুণ করতে হবে যখন করণী দুটো করণীর যোগফল আকারে থাকবে। আচ্ছা, তারপরে তারপরে আমরা দেখব √2 ইনটু √3 গুণন √2 ইনটু √3, এখানে কি দেখতে পাচ্ছি, দুটো একই, এই অমূলদ সংখ্যা এই অমূলদ সংখ্যা একই রকমের আছে, সেক্ষেত্রে কিভাবে গুণ করব, আগের মতো করে ভেঙে ভেঙে করলেও হবে, ভেঙে না করে আমরা এটাকে অন্যভাবে করলে একটু তাড়াতাড়ি হবে, কিভাবে এটাকে লিখতে পারি, √2 প্লাস √3 যেহেতু দুবার আছে গুণ, তাহলে স্কোয়ার হয়ে গেল, এখন স্কোয়ারের সূত্র ভেঙে দেব, √2 স্কোয়ার মানে এ স্কোয়ার যোগ 2 ইনটু এ √2 ইনটু বি √3 যোগ বি স্কোয়ার √3 স্কোয়ার সমান সমান 2 প্লাস এখানে 2 √6 প্লাস 3 সমান সমান 5 প্লাস 2 √6, এইভাবে করব, কখন করব, এই নিয়মে যদি দুটো একই অমূলদ সংখ্যা বা করণীর গুণফল বের করতে হয় তবে এই নিয়মে করব। আর তারপরে দেখব √5 যোগ √2 ইনটু √5 মাইনাস √2, যদি এই আকারে দুটো করণী থাকে তার গুণফল কিভাবে করতে হবে সেটা দেখব। দেখো √2 √5 যোগ √2 অর্থাৎ এ প্লাস বি ইনটু এ মাইনাস বি আকারে আছে, এ প্লাস বি ইনটু এ মাইনাস বি, আমি আশা করছি তোমরা সকলেই জানো কি হবে এ প্লাস বি ইনটু এ মাইনাস বি, ছোটোবেলা আমরা শিখেছি এ প্লাস বি ইনটু এ মাইনাস বি সমান এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এখানে এ স্কোয়ার মানে √5 এর স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে √2 এর স্কোয়ার সমান সমান 5 মাইনাস 2 সমান 3, তাহলে এই গুণটাকে আবার আগের মতো যে শিখলাম ভেঙে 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 না করে সূত্র দিয়ে যদি আমরা করি তাহলে শর্টকাটে করা যাবে, তাহলে গুণের আমরা এই কটা নিয়ম শিখলাম, ঠিক আছে। এবারে আমরা শিখব করণীর ভাগ, আচ্ছা করণীর ভাগ ধরা যাক √5 কে ভাগ করতে হবে √2 দিয়ে, তাহলে কিভাবে লিখবে এটাকে, √5 বাই √2 লেখা যাবে, এখন নিচে কত আছে √2 করণী আমরা জেনে নেব, কখনোই কোনো ভগ্নাংশের অর্থাৎ লব বাই হর আকারে যদি কোনো সংখ্যা থাকে তাহলে হরে করণী অর্থাৎ অমূলদ সংখ্যা রাখা যাবে না, এই অমূলদ সংখ্যাটাকে মূলদ সংখ্যায় পরিণত করতে হবে, কিভাবে করব, √5 কে বাই √2, এই √5 বাই √2 কে আমরা যদি হরে √2 দিয়ে গুণ করি তাহলে কি হবে, √2 আর √2 গুণ করলে 2, সেটা মূলদ সংখ্যা পাওয়া যাবে, কিন্তু শুধু হরে √2 তো গুণ করলে চলবে না, ইকুয়ালিটির জন্য আমাকেও লবে √2 গুণ করতে হবে, তাহলে গুণ করার ফলে কি পাবো, √5 আর √2 গুণ করলে গুণের নিয়মে আমরা দেখলাম √10, আর √2 গুণ করলে 2, এবার কি হলো হরে 2 এসছে অর্থাৎ মূলদ সংখ্যা এসছে, তাহলে এটা রাখা যাবে,
সুতরাং করণের ক্ষেত্রে ভাগ প্রক্রিয়াকে আমরা অন্যভাবেও বলতে পারি। এখানে হরে অমূলদংশটাকে মূলদংশে পরিণত করা হয়। আর একটা উদাহরণ নেই, এখানে বলে দিই এই প্রক্রিয়াটাকে বলা হয়, এই যে প্রক্রিয়া অমূল সংখ্যাটাকে মূলদ সংখ্যা পরিণত করলাম, এই সংখ্যা এই প্রক্রিয়াটাকে বলা হয় করণী নিরসন বা র্যাশনালাইজিং। এটাকে র্যাশনাল অর্থাৎ মূলদ সংখ্যায় পরিণত করা হচ্ছে, তাই প্রক্রিয়াটাকে বলা হয় র্যাশনালাইজিং প্রসেস। আচ্ছা, এবারে আরেকটা উদাহরণ নেই, আমি নিলাম ওয়ান বাই রুট থ্রি যোগ রুট টু, এটাকে কী করে, নিচে কত আছে রুট টু অমূলদ সংখ্যা যোগ রুট থ্রি অমূলদ সংখ্যা, তাই বললাম একটু আগে অমূলদ সংখ্যা রাখা যাবে না, এটাকে হরে মূলদ সংখ্যায় পরিণত করতে হবে। সেটা করবার জন্য আমাকে কী করতে হবে, হরকে রুট থ্রি মাইনাস রুট টু দিয়ে গুণ করতে হবে। শুধু হরকে গুণ করলে হবে না, সমান করার জন্য লবকেও রুট থ্রি মাইনাস রুট টু দিয়ে গুণ করতে হবে। গুণ করলে কত পাবো, গুণ করলে উপরে তো এক দিয়ে গুণ মানে যা আছে তাই থাকবে, আর নিচে এ প্লাস বি ইনটু এ মাইনাস বি, একটু আগে দেখলাম গুণের নিয়মে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান সমান রুট থ্রি মাইনাস রুট টু ডিভাইডেড বাই থ্রি মাইনাস টু সমান সমান রুট থ্রি মাইনাস রুট টু বাই ওয়ান, সেটা লিখতে হয় না। তাহলে নিচে কত পেয়েছি, ওয়ান মূলদ সংখ্যা, অর্থাৎ ওয়ান বাই রুট থ্রি প্লাস রুট টুকেও আমরা করণে নিরসন করলাম। তাহলে আমরা যদি বলি এখন করণী নিরসনের সংজ্ঞা কী হবে, করণী নিরসনের সংজ্ঞা আমরা বলতে পারবো, এখানে কী দেখলাম, কোনো করণীর, এখানে করণী রুট টু, কোনো করণীর অথবা দুই বা ততোধিক করণীর যোগ, এখানে বিয়োগও থাকতে পারে, যদি বিয়োগ থাকে তাহলে এখানে বিয়োগ এখানে যোগ হবে, দুই বা ততোধিক করণীর যোগ বা বিয়োগ আকারের করণীকে যে ফ্যাক্টর দিয়ে গুণ করা যাবে, যে ফ্যাক্টর দিয়ে গুণ করে হরকে মূলদ সংখ্যায় পরিণত করা হয় যে প্রক্রিয়ায়, সেই প্রক্রিয়াটাকে বলা হয় করণী নিরসন বা র্যাশনালাইজিং প্রসেস, ঠিক আছে। এবং এই ফ্যাক্টরটাকে বলা হয়, এই যে ফ্যাক্টর এখানে রুট টু দিয়ে গুণ করা হয়েছিল, এখানে রুট থ্রি মাইনাস রুট টু দিয়ে গুণ করা হয়েছিল, এই ফ্যাক্টরটাকে বা উৎপাদকটিকে বলা হয় করণী নিরসক উৎপাদক বা র্যাশনালাইজিং ফ্যাক্টর। কেমন, বেশ, এবার আমরা আরও কয়েকটা উদাহরণ নেব। এবারে আমি উদাহরণ নিচ্ছি টু নেব না, ফাইভ প্লাস রুট সেভেন, এটা একটা করণী করে নিলাম। এবারে এই করণীটাকে আমরা করণী নিরসন করব, তার জন্য কি করা যেতে পারে, এটাকে ফাইভ মাইনাস রুট সেভেন দিয়ে গুণ করলাম, দেখা যাক কী হয়, গুণ করলে কত হবে, এ প্লাস বি ইনটু এ মাইনাস বি, ফাইভ স্কোয়ার মাইনাস রুট সেভেন স্কোয়ার সমান সমান টোয়েন্টি ফাইভ মাইনাস সেভেন সমান সমান আঠারো, এটা মূলদ সংখ্যা, এটা কী পেলাম, মূলদ সংখ্যা পেলাম। তাহলে কর নিরসন করা যাবে এভাবে, আবার ফাইভ প্লাস রুট সেভেন এটাকে যদি মাইনাস রুট সেভেন প্লাস ফাইভ দিয়ে গুণ করা যায় তবে কী হয়, এটাও এ প্লাস বি, না ভুল লিখলাম সরি, এটাকে এখানে মাইনাস রুট সেভেন মাইনাস ফাইভ দিয়ে গুণ করবো, কত দিয়ে গুণ করবো, রুট সেভেন মাইনাস ফাইভ,
তাহলে কি হচ্ছে a প্লাস b ইনটু a মাইনাস b এখানেও একই সূত্র a স্কয়ার মাইনাস b স্কয়ার সমান কত রুট 7 মানে 7 আর 5 এর স্কয়ার 25 সমান মাইনাস 18 তাহলে এটাও পাচ্ছি মূলদ সংখ্যা মূলদ সংখ্যা এটা মূলদ সংখ্যা তাহলে কি দেখলাম 5 প্লাস রুট 7 এই করণীর করণের নিরসন উৎপাদক আমি এখানে পেলাম 5 মাইনাস রুট 7 আর এখানে কত পেলাম মাইনাস রুট 7 সরি রুট 7 মাইনাস 5 রুট 7 মাইনাস 5 পেলাম তাহলে দুটোই করণের নিরসন উৎপাদক এখন এই দুটোকে একটু আরো ভালো করে দেখলে কি হচ্ছে দেখো এবারে এই করণ নিরসনের সাথে এই করণের যদি যোগ করা হয় তাহলে কত হবে 5 প্লাস রুট 7 এর সাথে 5 মাইনাস রুট 7 যদি যোগ করি তাহলে রুট 7 কাটা 10 আর এটার ক্ষেত্রে কি হচ্ছে 5 প্লাস রুট 7 তার সাথে যোগ করব রুট 7 মাইনাস 5 যোগ করলে কি হবে প্লাস 5 মাইনাস 5 কাটা রুট 7 রুট 7 2 রুট 7 এখানে কি পাচ্ছি অমূলদ সংখ্যা পাচ্ছি অমূলদ সংখ্যা আর এখানে কি পাচ্ছি মূলদ সংখ্যা বোঝা গেল তাহলে যদি কোনো করণী নিরসক উৎপাদক এর ক্ষেত্রে দেখা যায় মূল করণী এবং তার করণী নিরসক উৎপাদকের যোগফল মূলদ সংখ্যা হয় তখন এই করণী নিরসক উৎপাদকের আরেকটা নাম স্পেশাল নাম দেওয়া হয়েছে সেটাকে বলা হয় অনুবন্ধী করণী বা পূরক করণী বা কনজুগেট শার্ট ঠিক আছে এক্ষেত্রে কি হচ্ছে 5 প্লাস রুট 7 যোগ রুট 7 মাইনাস 5 সমান 2 রুট 7 যেটা কিনা একটা অমূলদ সংখ্যা তাই এই করণীয় নিরসক উৎপাদক রুট 7 মাইনাস 5 কে আমরা অনুবন্ধী করণী বলতে পারবো না তাহলে এবারে আমি যদি বলি অনুবন্ধী করণীর সংজ্ঞাটা কি লিখব বলছে কোনো মিশ্র দ্বিঘাত করণীর কোনো মিশ্র দ্বিঘাত করণীর করণ নিরসক উৎপাদক সঙ্গে ওই করণীর করণ নিরসক উৎপাদকের সঙ্গে ওই করণীর গুণফল এবং যোগফল যদি উভয়ই মূলদ সংখ্যা পাওয়া যায় করণ নিরসক উৎপাদকের সঙ্গে মূল করণীর গুণফল এবং যোগফল যদি দুটোই মূলদ সংখ্যা পাওয়া যায় তবে এই করণী নিরসক উৎপাদকটিকে বলা হবে অনুবন্ধী করণী ক্লিয়ার তাহলে আমরা কি কি দেখলাম একটু এই হলো করণীর দ্বিঘাত করণীর হচ্ছে থিওরি এবার আমরা একটু সংক্ষেপে দেখে নেই কি কি শিখলাম প্রথমে আমরা দেখলাম দ্বিঘাত করণী কাকে বলে দ্বিঘাত করণী তারপরে প্রকারভেদ করণীর প্রকারভেদ এখানে চার রকম করণী বলেছিলাম আমি একটা হলো শুদ্ধ করণী মিশ্র করণী সদৃশ করণী অসদৃশ করণী তারপরে দ্বিঘাত করণীর প্রক্রিয়া এখানে ছিল দ্বিঘাত করণীর যোগ দ্বিঘাত করণীর বিয়োগ দ্বিঘাত করণীর গুণ এবং দ্বিঘাত করণীর ভাগ এই কয়টা জিনিস আমরা যদি দ্বিঘাত করণীর ভালো করে বুঝে নিতে পারি তবে দ্বিঘাত করণীর যে রকমই অঙ্ক বা সমস্যা দিক না কেন আমরা সেগুলোকে সমাধান করতে পারব ঠিক আছে বেশ এবারে আমরা কয়েকটা সমস্যা সমাধান করে দেখব তোমরা যদি বই নিয়ে থাকো তবে বের করবে পেজ নাম্বার 161 পেজ 161 পেজ 161 পেজের প্রথম থেকেই বলি
এখানে বলছে একের এর দুই নাম্বার যদি এম যোগ ওয়ান বাই এম সমান সমান রুট থ্রি হয়, এটার মান বলা আছে রুট থ্রি, তবে এম কিউব যোগ ওয়ান বাই এম কিউব সমান কত, এটা বের করতে হবে। বোঝা গেল? এখানে কি দেওয়া আছে? এম যোগ ওয়ান বাই এম এর মান রুট থ্রি দেওয়া আছে। আমাদেরকে বের করতে বলছে এম কিউব যোগ ওয়ান বাই এম কিউব। সেটা কিভাবে বের করব? তাহলে বের করার জন্য এখন এম কিউব যোগ ওয়ান বাই এম কিউব সমান সমান, দেখো এটাকে আমি লিখতে পারি এম এর কিউব যোগ ওয়ান বাই এম এর কিউব আকারে। এখন এ কিউব প্লাস বি কিউবের আকারে আছে, এ কিউব প্লাস বি কিউবের এখানে মান বের করতে বলছে, তাই মান নির্ণয়ের সূত্র ব্যবহার করব। আমরা জানি এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র এ প্লাস বি হোল কিউব মাইনাস থ্রি এ বি ইন্টু এ প্লাস বি, এই সূত্রটা আমাদের সকলের জানা আছে। সেই সূত্রটা আমরা এখানে ব্যবহার করব, এ প্লাস বি হোল কিউব মানে এখানে এম যোগ ওয়ান বাই এম হোল কিউব মাইনাস থ্রি এ বি এম ইন্টু ওয়ান বাই এম, এম হচ্ছে এ, ওয়ান বাই এম হলো বি, ইন্টু এ প্লাস বি সমান সমান এম যোগ ওয়ান বাই এম এর মান বলা আছে রুট থ্রি, তাহলে এম যোগ ওয়ান বাই এম এর বদলে লিখব রুট থ্রি তার কিউব মাইনাস থ্রি এম আর ওয়ান বাই এম কাটা থ্রি ইন্টু, এখানে এম যোগ ওয়ান বাই এম তার বদলে আবারও বসবে রুট থ্রি, তাহলে সমান সমান রুট থ্রি কিউব মানে কি, রুট থ্রি ইন্টু রুট থ্রি ইন্টু রুট থ্রি মাইনাস থ্রি রুট থ্রি সমান সমান থ্রি রুট থ্রি মাইনাস থ্রি রুট থ্রি সমান সমান শূন্য, তাহলে পেলাম এম কিউব যোগ ওয়ান বাই এম কিউবের মান শূন্য। বোঝা গেল? আমি এর দুই নাম্বারটা করে দিলাম, এক নাম্বারে মান বের করতে বলেছে এম স্কোয়ার যোগ ওয়ান বাই এম স্কোয়ার, এটা মুছে দেই। এক নাম্বারে বলেছে এম স্কোয়ার যোগ ওয়ান বাই এম স্কোয়ার, এই মানটা বের করতে হবে। এটা তোমাদের বাড়ির কাজ, এটা কিভাবে করব? এ স্কোয়ার যোগ বি স্কোয়ার আকারে ফেলবো, এ স্কোয়ার যোগ বি স্কোয়ারের সূত্র মান নির্ণয়ের ব্যবহার করে এই মানটা বের করতে হবে। আমি তোমাদের এম কিউব যোগ ওয়ান বাই এম কিউবের মানটা বের করে দিয়েছি, তোমরা এটা বাড়িতে চেষ্টা করবে। এবারে আমরা পরবর্তী সমস্যায় যাব। বি নাম্বার, একের বি, এখানে কি বলছে? দেখাই যে রুট ফাইভ যোগ রুট থ্রি ডিভাইডেড বাই রুট ফাইভ মাইনাস রুট থ্রি বিয়োগ রুট ফাইভ মাইনাস রুট থ্রি ডিভাইডেড বাই রুট ফাইভ প্লাস রুট থ্রি সমান সমান আমাকে দেখাতে বলেছে টু রুট ফিফটিন, এটা দেখাতে বলেছে, এটার মান দেখাতে বলেছে, এটা বের করতে হবে। আমরা শুরু করি বাম পক্ষ নিয়ে, বাম পক্ষ সমান সমান, এটা আমাদের আপাতত দরকার নেই, এটা প্রমাণ করতে হবে। এবার এটা কী করতে পারি? এটাকে দুভাবে করা যাবে, এটাকে দুভাবে করা যাবে। হরে আছে রুট ফাইভ মাইনাস রুট থ্রি করণী, এই করণীকে আমরা অনুবন্ধীকরণী বা করণীরসক উৎপাদক দিয়ে গুণ করতে পারি, এখানেও তাই করতে পারি, সেটা করেও বের করা যাবে, অথবা আমি সরাসরি যদি দুটোকে সরল করে দেই তবুও করা যাবে। তাহলে করছি যে কোনো একটা, আমি গুণ করে দিলাম রুট ফাইভ মাইনাস রুট থ্রি, এটাকে রুট ফাইভ মাইনাস রুট থ্রির করণীয় নিরসক উৎপাদক রুট
फाइव प्लस रूट थ्री दिए गुण कर लाम ऊपर तई करते हैं रूट फाइव प्लस रूट थ्री पर एक ही भाव रूट फाइव प्लस रूट थ्री आटे गुण करते हैं रूट फाइव माइनस रूट थ्री दिए ऊपरे ते रूट फाइव माइनस रूट थ्री आटे गुण करते हैं रूट फाइव माइनस रूट थ्री दिए समान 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 एबारे देखो ऊपर कि दाड़ा रूट फाइव जोग रूट थ्री रूट फाइव जोग रूट थ्री एकटू आगे हमें देखाल ये आकारे थाकले तार गुण कीभावे करते हैं रूट फाइव बाय रूट थ्री होल स्क्वायर और नीचे ए प्लस बी इंटू ए माइनस बी सेटाओ एकटू आगे देखाल ए स्क्वायर माइनस बी स्क्वायर वियोग एटा कि होच्छे रूट फाइव माइनस रूट थ्री होल स्क्वायर एक ही रकम भाव और नीचे एक ही रकम भाव ए स्क्वायर माइनस बी स्क्वायर समान समान एटा होल स्क्वायर सूत्र एकटू आगे जे भावे बेर करलाम ए स्क्वायर जोग टू इंटू ए इंटू बी जोग बी स्क्वायर डिवाइडेड बाय रूट फाइव स्क्वायर कर ले फाइव रूट थ्री के स्क्वायर कर ले थ्री माइनस एखाने रूट फाइव स्क्वायर माइनस टू इंटू रूट फाइव इंटू रूट थ्री जोग रूट थ्री स्क्वायर डिवाइडेड बाय फाइव माइनस थ्री समान समान रूट फाइव स्क्वायर कर ले फाइव जो एखाने टू और एखाने रूट थ्री आगे मूलद अंश होच्छे एक ताले दुई और एक गुण कर ले दुई और रूटर भेतरे पाँच और तीन गुण हुए फिफ्टीन हुए गेलो प्लस रूट थ्री स्क्वायर कर ले थ्री डिवाइडेड बाय पाँच वियोग तीन माने दुई वियोग एखाने ताई एक ही रकम भावे फाइव माइनस टू रूट फिफ्टीन प्लस थ्री बाय टू समान समान पाँच और तीन आठ जोग टू रूट फिफ्टीन बाय टू माइनस एट माइनस टू रूट फिफ्टीन बाय टू अच्छा एट प्लस टू रूट फिफ्टीन बाय टू माइनस एट माइनस टू रूट फिफ्टीन बाय टू समान समान नीचे लसागु टू तेल एट प्लस टू रूट फिफ्टीन माइनस एट माइनस माइनस प्लस टू रूट फिफ्टीन समान समान प्लस एट माइनस एट काटा टू रूट फिफ्टीन जोग टू रूट फिफ्टीन मान फोर रूट फिफ्टीन डिवाइडेड बाय टू समान समान टू रूट ओवर फिफ्टीन डान पक्षे कि छिलो टू रूट ओवर फिफ्टीन प्रमाण करते हबे एटाके सरल करे आमरा देखलाम कत आसछे टू रूट ओवर फिफ्टीन ताले कि बला जाए ताले प्रमाणित अर्थात रूट टू प्लस रूट थ्री बाय रूट फाइव माइनस रूट थ्री सरि रूट फाइव प्लस रूट थ्री बाय रूट फाइव माइनस रूट थ्री माइनस रूट फाइव माइनस रूट थ्री बाय रूट फाइव प्लस रूट थ्री एटाके जदि सरल करा हय ताहले आमरा पाबो टू रूट ओवर फिफ्टीन एबारे आज के तो आर समय बेशि नहीं आज के ए पर्यन्तई थाकलो एर परे क्लासे आमरा दीघात करणीर 9.3 अध्यायेर बाकी प्रब्लेमगुलोके समाधान करार चेष्टा करब सबाइके धन्यवाद जानिए आमी आमार क्लास एखाने शेष करछि नमस्कार।